বইছে দক্ষিণা হাওয়া, দুলছে বৃক্ষরাজি, মিষ্টি রোদের আলো ছটায় ঝলমল চারপাশ। ছড়া পাতা দিন শেষে শীত ঘুম ভেঙে জেগে উঠেছে কচি সবুজ। ডালে ডালে ফুটেছে বাহারি ফুল, জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। পলাশ শিমুল রাঙারূপে মেলে ধরেছে আপন সৌন্দর্য। বনের ফুলের সঙ্গে ঘরের বারান্দার ফুলটাও যেন সুর মিলিয়ে বলে ওঠে আজ বসন্ত জাগ্রত দ্বারে। বসন্ত যখন ভালোবাসার উৎসবকে এক সুতোয় গাঁথে, তখন তারুণ্যের মনে ছড়িয়ে পড়ে নতুন রং, চঞ্চল হয়ে ওঠে মন। শীতকালে আমাদের দেশে যে এই অজস্র গাছপালা, সেখান থেকে যখন পাতা ঝরে যায় সেটার একটা চেহারা থাকে। বসন্তকাল আসলে পাতাটা আবার নতুন করে গজায়, পাতার একটা নতুন রূপ হয়, ফুল আবার নতুন করে সেজে যায়। তো মানে আমাদের সার্কামস্টেন্সটাই এরকম যে আসলে ওই যে সুভাষ মুখোপাধ্যায়ের একটা কবিতার মতন, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত। তো বসন্তকাল চলে আসে আর কি। বসন্ত মানে নতুন নতুন ফুল, নতুন নতুন রং প্রকৃতিতে। ফুল কারো পছন্দ হয় না এরকম লোক খুঁজে পাওয়া মুশকিল। কাজে আমার মনে হয় বসন্ত এমন একটা সময় যেটা সবার মনে আনন্দ বয়ে নিয়ে আসে। আর এই জন্যই আমার মনে হয় বসন্তকে ঋতুর রাজা বলা হয়। বসন্ত মানে আমার কাছে নতুন রং, নতুন উদ্দীপনা, নতুন আনন্দ, নতুন আশা। আসলে ফুল জিনিসটাই অনেক সুন্দর। এই যে বসন্তে সত্যি বলতে আমার সব থেকে ভালো লাগে হচ্ছে যে পলাশ ফুল, শিমুল ফুল ওগুলো মাটিতে পড়ে থাকে, গাছে পাতা থাকে না, পাতা ঝরে যায়, কোনো কোনো জায়গায় নতুন নতুন পাতা হয়, একটা সুন্দর একটা আমেজ তৈরি হয়, খুব না শীত না গরম, মানে একটা কি বলবো, একটা খুবই মিষ্টি আমেজ। বসন্ত মানেই নতুন শুরু। এই সময়টা মনে অন্যরকম ভালো লাগা কাজ করে। ফাল্গুন এলেই মনে হয় চারপাশে প্রেমের ছোঁয়া লেগেছে। করেছি যে দান তোমার হাওয়ায় প্রকৃতির এমন রঙিন সাজে কবির মনে জেগে ওঠে নতুন ছন্দ, জন্ম নেয় কবিতা, গান আর ভালোবাসার অনুরণন। তাই তো এই বসন্ত, এর ফাল্গুন এতটাই প্রেমময়। পহেলা ফাল্গুন আর ভালোবাসার দিন, হাতে হাত রেখে হাজির হয় একই বার্তা নিয়ে। বসন্তকে বলা হয় ঋতুরাজ, অর্থাৎ বাঙালির জীবনে বসন্তের একটি অনিবার্য ভূমিকা রয়েছে। এই বসন্ত উৎসব বাঙালির জীবনকে নানান সময়ে নানানভাবে রাঙ্গায়িত করেছে। বসন্ত যে শুধুই প্রকৃতির সাথে জড়িত, বসন্তের আগমনে কেবলই যে নতুনভাবে আমরা অবগাহিত হই বা একটি ঋতু থেকে আরেকটি ঋতুতে যাই, শুধু তাই নয়। বসন্ত আমাদের প্রাকৃতিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের সাংস্কৃতিক জীবনকেও পরিবর্তিত। সাহিত্যিকদের ভাষায় পোশাকের রং আর প্রকৃতির রূপ নিমিশেই ছুঁয়ে যায় মন। সৃষ্টি আর উল্লাসে ভরে ওঠে চারপাশ। বসন্তকালে পুরাতন পাতা ঝরে যায়, গাছে গাছে নতুন কিশলয় জাগে, নতুন পাতা জন্মায়, সাথে সাথে ফুল ফোটে। সুতরাং বসন্ত সৃষ্টিরও প্রতীক। সুতরাং বসন্ত হচ্ছে যেমন সৃষ্টির প্রতীক, তেমন মিলনের প্রতীক, তেমন ভালোবাসার প্রতীক, প্রেমের প্রতীক। এক এক ঋতুর রং ও গন্ধ যেমন আলাদা, তেমনি ভালোবাসার অনুভূতিও বদলায় ধাপে ধাপে। তবে সবকিছুকে ছাপিয়ে বসন্তের দোলা যেন থাকে চিরকাল, ভালোবাসায়, প্রত্যয়ে আর নতুন শুরুর প্রত্যাশায়।